আসসালামু আলাইকুম জনগণ। আজকের টপিক পঞ্চগড় থেকে ঢাকা গামী আন্তনগর ট্রেন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। যারা আমার চ্যানেল বা পেজে নতুন সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন রেলের নতুন তথ্য পেতে। কী জানতে পারবেন? 1 ট্রেনের নাম, 2 সময়সূচি, 3 বারার সকল আসনের, 4 সাপ্তাহিক বন্ধ, 5 অনারপাস কাউন্টার সেট, 6 বিরতি প্লাস ছাড়ার সময়। পঞ্চগড় থেকে ঢাকা আন্তনগর ট্রেন 3টি। 1 দ্রুতযান এক্সপ্রেস, 2 পঞ্চগড় এক্সপ্রেস, 3 একতা এক্সপ্রেস। 1 দ্রুতযান এক্সপ্রেস পঞ্চগড় থেকে ছাড়ার সময় সকাল 8টা 10 মিনিট, ঢাকা পৌঁছায় সন্ধ্যা 6টা 55 মিনিটে। সাপ্তাহিক বন্ধ নাই। বিরতি সিজন এবং ছাড়ার সময় 1 কিসমত, 2 রোহি, 3 ঠাকুরগাঁও রোড, 4 পীরগঞ্জ, 5 শেতাবগঞ্জ, 6 দিনাজপুর, 7 শ্রীবন্দর, 8 পার্বত্যপুর, 9 ফুলবাড়ি, 10 বিরামপুর, 11 পাঁচবিবি, 12 জয়পুরহাট, 13 আক্কেলপুর, 14 সান্তারহাট, 15 আসাদগঞ্জ, 16 নাটোর, 17 ঈশ্বরদী বাইপাস, 18 চাঁদমোহর, 19 জামতুল, 20 বঙ্গবন্ধু পূর্ব, 21 টাঙ্গাইল, 22 জয়দেবপুর। দ্রুতযান এক্সপ্রেস পঞ্চগড় থেকে ঢাকা ভাড়া এবং অনলাইন পাস কাউন্টার সিটের তালিকা। 2 পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় থেকে ছাড়ার সময় দুপুর 12টা 30 মিনিট, ঢাকা পৌঁছায় রাত 9টা 55 মিনিটে। সাপ্তাহিক বন্ধ নাই। বিরতি স্টেশন এবং ছাড়ার সময় 1 ঠাকুরা রোড, 2 পীরগঞ্জ, 3 দিনাজপুর, 4 পার্বত্যপুর, 5 জয়পুরহাট, 6 সান্তারহাট, 7 নাটোর। পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় থেকে ঢাকা ভাড়া এবং অনলাইন পাস কাউন্টার সিটের তালিকা। 3 একতা এক্সপ্রেস পঞ্চগড় থেকে ছাড়ার সময় রাত 9টা 10 মিনিট, ঢাকা পৌঁছায় সকাল 8টা 10 মিনিটে। সাপ্তাহিক বন্ধ নাই। বিরতি স্টেশন এবং ছাড়ার সময় 1 কিসমত, 2 রোহি, 3 ঠাকুরগাঁও রোড, 4 পীরগঞ্জ, 5 শেতাবগঞ্জ, 6 দিনাজপুর, 7 চিনির বন্দর, 8 পার্বত্যপুর, 9 ফুলবাড়ি, 10 বিরামপুর, 11 পাঁচবিবি, 12 জয়পুরহাট, 13 আক্কেলপুর, 14 সান্তারহাট, 15 নাটোর, 16 উল্লাপাড়া, 17 বঙ্গবন্ধু পূর্ব, 18 টাঙ্গাইল, 19 জয়দেবপুর। একতা এক্সপ্রেস পঞ্চগড় থেকে ঢাকা ভাড়া এবং অনলাইন পাস কাউন্টার সিটের তালিকা। ঢাকা থেকে পঞ্চগড় বা বীরশ্রেষ্ঠ সিরাজুল ইসলাম স্টেশনগামী আন্তনগর ট্রেনের সকল কিছুর বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওতে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আমার চ্যানেল বা পেজে নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন।